ওহ, কি খেতে হয়েছে! দিদি, ওই দিদি, আমাকে একটু দিয়ে না। আহ, দিদি রে, দে। বিরক্ত করিস না মিঠাই। পায়েস খাওয়ার সময় বেশি কথা বলতে নেই। আয়েস করে একটু পায়েসটা খেতে দে তো। দিদি, আমি যে তোর একমাত্র বোন। আমার কোনো বোন নেই, কোনো বোন নেই, যা। আচ্ছা আচ্ছা, পায়েস খাবি তো? এই নে নে। এ কি? আমার জন্য একটু রাখিস নি দিদি। তোর ওই চেহারায় আবার কি চাই? যা, এক দু ফোঁটা চেচে খেয়ে নিয়ে বাটিটা মেজে বিকেলে ফেরত দিস কিন্তু। পেট খারাপ হবে। মুটকি বুড়ি, তোর চেহারা যত বড়, মনটা না তত ছোট। মেরে তো দাঁত ভেঙে দেবো। পায়েস খাবি, পায়েস। বাবারে, মরে গেলাম রে। মিঠাই বুড়ি, তুমি নাকি বাটি ছুঁড়ে তোমার দিদির মাথা ফাটিয়ে দিয়েছো, এ কথা কি সত্যি? হ্যাঁ হ্যাঁ মহারাজ, হ্যাঁ। পারলে আমাকে মেরেই ফেলতো। তুমি চুপ করো। মিঠাই বুড়ি উত্তর দাও। দিদি আমাকে দেখিয়ে দেখিয়ে পায়েস খাচ্ছিল। আমার পায়েস আমি খাবো না ফেলে দেবো সে আমার ব্যাপার, কিন্তু তোকে দেবো কেন? বুঝলাম, কিন্তু সে যাই হোক, তুমি এটা অন্যায় করেছো মিঠাই। তাই তোমার শাস্তি হলো যতদিন না তোমার দিদি ভালো হয় ততদিন তার সেবা করা। যা বলবে তাই শুনতে হবে, অন্যথায় অন্যথায় আরো কঠিন শাস্তি দেবো। জয় হোক, জয় মহারাজের, জয় হোক। তোমরা এবার যাও। আগে মহারাজ, মাথায় খুব খুব ব্যথা করছে। ও? আমি হেঁটে বাড়ি ফিরতে পারবো না মহারাজ। ঠিক আছে ঠিক আছে, আমি পালকি বলে দিচ্ছি। না মহারাজ না, আমি মিঠাইয়ের পিঠে চেপে বাড়ি ফিরবো। হ্যাঁ মহারাজ, আপনি বলেছেন মিঠাই আমার সব কথা শুনবে। মহারাজ, ওই ধ্বংস বুড়িকে পিঠে করে বাড়ি নিয়ে যেতে গেলে তো আমি মরেই যাবো। ঠান্ডা বুড়ি তো মহাবদ। মহারাজ কি বলবেন? নে নে নে, আমাকে পিঠে চড়া। মহারাজ, আমাকে ক্ষমা করো মিঠাই বুড়ি, এরকম হবে আমি তা বুঝিনি। নে নে, আমাকে পিঠে তোল। এবার চল ঘোড়া, হট হট হট, টগবগ টগবগ ঘোড়া চলে, মন্ডা কাঁধে মিঠাই বলে, টগবগ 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 টগবগ। ওমা, মা, দেখো দেখো, একটা বুড়ি আরেকটা বুড়িকে পিঠে চাপিয়ে নিয়ে যাচ্ছে। এটা আমার ঘোড়া, টগবগ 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 ঘোড়া চলে, মন্ডা কাঁধে মিঠাই বলে, চি চি। বলি ও মন্ডা, এসব করছোটা কি? আর মিঠাই তো মরে যাবে। একটা ঘোড়া গেলে আর একটা আসবে, মেরে ঘোড়ে টিক টিক টিক। কি মজা, কি মজা, চল মেরে ঘোড়ে টিক টিক টিক। নে, এবার আমাকে নামা। তুই আমার সাথে এরকম করতে পারলি দিদি? এ তো সবে শুরু, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে আয়। এবার আমার পা টিপতে হবে। তোর পা টেপার থেকে আমার মরে যাওয়া ঢের ভালো। ওরে চললি কোথায় মিঠাই? হ্যাঁ, যেদিকে দু চোখ যায় আমি আর এখানে ফিরবো না। ঠিক আছে ঠিক আছে, যখন ফিরবি তখনই না হয় পা টিপবি। ভগবান, শেষে এও আমায় দেখতে হলো। এই রোগা ভোগা শরীর দিয়ে কি কষ্টটাই না দিলে। ও মা গো, সব দোষ তোমার। আমাকে রোগা করে কেন করেছো? আমি আর ফিরবো না, কিছুতেই ফিরবো না, না না ফিরবো। ওরে বাবা, আরে এটা কি হলো? এ আমি কি দেখছি? আমি না অন্য কেউ? পানা পুকুরে পড়ে গিয়ে বয়স আবার কমে গেল। ভগবান, এই চমকটা দেবে বলে আমাকে পানা পুকুরে তুমি ফেললে। তুমি কি ভালো।
তোমাকে লক্ষ কোটি প্রণাম, লক্ষ কোটি। এইবার মুটকিটাকে আমি দেখাবো। ও, আবার জ্বলবে আর ফুলবে। দাঁড়া মুটকি, আমি আসছি, দাঁড়া। পানা পুকুরে দিয়ে ডুব, মিঠাই পেল দারুণ রূপ। পানা পুকুরে দিয়ে ডুব, মিঠাই পেল দারুণ রূপ। সুন্দরী, কে গো তুমি? আমি মিঠাই। মিঠাই? কি বলছো গো? ওই মন্ডা বুড়ির রোগা বুড়ি বোনটা? এই, আমাকে মোটে বুড়ি বলবে না। আমাকে দেখে কি বুড়ি বলে মনে হচ্ছে? হ্যাঁ? না না, দেখে তো ছুরি মনে হচ্ছে। কিন্তু এই অলৌকিক কাণ্ড হলো কি করে? কেন? ডুব দিয়ে, পানা পুকুরে দিয়ে ডুব, মিঠাই ফিরে পেল রূপ। কি গো অমন অমন হাঁপাচ্ছ কেন? এই যে মিঠাইকে দেখে গো, ওই মিঠাই ছুরি। মিঠাই বুড়ির কথা বলছো? না না না, বুড়ি না, বুড়ি না, আর বুড়ি নেই, ছুরি হয়ে গেছে। রূপ যেন ফেটে পড়ছে। হ্যাঁ গো, বরং তো এখনো সেভাবে পড়েনি। তাহলে তোমার মাথাটা খারাপ হলো কি করে? ধুর, ধুর, ধুর মশাই, আমার মাথা ঠিক আছে। মিঠাইকে দেখে অবশ্য মাথাটা কেমন ঘুরে গেছে। মানে মিঠাই আমার মাথাটা ঘুরিয়ে দিয়েছে। এই বুড়িপদর কি হলো বলো তো? চলো চলো একবার দেখেই আসি। চলো, চোখ আর কানের ঝগড়াটা মিটিয়ে আসি। দিদি, এই দিদি, একবার জানলায় আয়, এসে আমাকে দেখ। কি রে, কই রে, আয়। দেখার কি আছে? এসে আমার পাটে। এই তুই কোথায়? দেখতে পাচ্ছি না তো। ও মা, সামনে রূপের ডালি নিয়ে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছিস না? চোখে কি নেবা হয়েছে নাকি? এই তুই কে রে? মিঠাই। মিঠাই? তুই মিঠাই কি করে হলো? এত রূপ। হ্যাঁ গেল তো, চোখ টেরা হয়ে গেল। কেমন যেন পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। হ্যাঁ, কি পুড়বে? কেন? মনটা তো হিংসাতে জ্বলে পুড়ে যাচ্ছে, তাই না রে? ওই দেখো গুরুপদ, মিঠাই বুড়ি। আমার তো বিশ্বাসই হচ্ছে না। বিশ্বাস না হলে আর কি করা যাবে, এটাই সত্যি। মন্ডা বুড়ি, তোমার কি মনে হয়? গলাটা তো মিঠাইয়ের, কিন্তু এটা কি করে সম্ভব? দাঁড়াও, দেখাচ্ছি মজা। হ্যাঁ, কচি সাজা। এই না না, এ মিঠাই নয়। এ আমার বোন মিঠাই হতেই পারে না। আমি কে? সেটা আমি কি করে জানবো? হ্যাঁ, তুই বল, আমার বোনটাকে কোথায় লুকিয়ে রেখেছিস? সত্যি কথা বল বলছি। আমলোচা, আমি আবার আমাকে কোথায় লুকিয়ে রাখবো? এটা তো আমি পানা পুকুরে ডুবে গেছিলাম। উঠে দেখি আমার এত সুন্দর রূপ। আমার বোনটাকে এই মেয়েটা লুকিয়ে রেখে আমার কাছে এইসব ভুল গল্প করছে। আমি রাজা মশাইয়ের কাছে যাব। হ্যাঁ, সেই ভালো। চলো, আমার কোনো আপত্তি নেই, চলো। তোমার কথাটা তো বিশ্বাস হচ্ছে না বাবু। ডুব দিয়ে বয়স কমে যায়? হ্যাঁ, এরকম কথা তো আমি কোশ্মিন কালেও শুনিনি। আমিও কি কোনোদিনও ভেবেছিলাম যে আমার এইরকম রূপ হবে? হয়েছে, আবার সেই বয়স 20 ফিরে পেয়েছি। মিঠাই পুরি এখন 20 বছরের ছুরি হয়ে গেছে। আমার বোনটাকে এই হতচ্ছাড়ি কোথাও লুকিয়ে রেখেছে। ওরে আমার মিঠাই রে, তুই কোথায় গেলি রে? কুমিরের কান্না কাচ্ছে। আরে তোর কি আমাদের ছোটবেলার কথা মনে পড়ছে না? আমি তো ছোটবেলায় এরকমই দেখতে ছিলাম রে দিদি। কি রে, দেখ দেখ। শোনো, তুমি যাই হোক, তোমাকে প্রমাণ দিতে হবে। প্রমাণ দিতে আমার কোনো আপত্তি নেই। চলুন না, এই পানা পুকুরে চলুন। তাহলে চলো, সবাই চলো। হ্যাঁ হ্যাঁ, তাই চলুন, তাই চলুন। এই সেই পানা পুকুর। তাহলে ডুববে? আমলোচা, আমি কেন ডুব দেবো? আমার তো বয়স এমনিতেই কমে গেছে, আরো ডুব দিলে একেবারে ছুরি থেকে কচি হয়ে যাবো তো। ঠিক। তবে মন্ডা বুড়ি, তুমি গিয়ে ডুব দাও। কি মজা! এবার আমার রূপে সবাই বুঝে যাবে। দাঁড়া দিদি, আমি তোকে সাহায্য করি যদি তুই পড়ে যাস। তুই কি ভালো রে, তোর মনে এতটুকু হিংসে নেই। আর তোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করব না বোন। সাধু সাধু সাধু, আমরাও বাঁচবো। কি বলো মোড়ল? আই দিদি, ডুবতে। কটা ডুব দিতে হবে? আরে দে না ডুব, তুই আয়, আমি তোকে ডুব দেওয়া করাচ্ছি। আয় আয় আয়। একটু কষ্ট কর, কষ্ট না করলে কৃষ্ণ পাবি কি করে? এতে ডুবতে। এ কি? এ তো একদম বাচ্চা।
এ হলো শিল্প মন্ডা। নেমন্ডা 80 বছর থেকে একদম 8 মাসের বাচ্চা হয়ে গেছি, এবার আমার কোলেই থাক। তখন আমার পিঠে চেপে এসেছিলি, এবার আমার কোলে চেপে থাক। নে, আমার শাসনে এবার মানুষ হ। কি এ তো দেখছি তাহলে জাদু পুকুর। হ্যাঁ যাই যাই, আমিও তাহলে দু একবার জলে ডুব দিয়ে দিই। আমিও আগের মতন তরুণ হয়ে যাব। হ্যাঁ ওরে বাবা, এ তো নদীর বান পুকুরে চলে এসছে। এই বাবা, পালাও পালাও পালাও।